মর্স কোড এলইডি ট্রান্সমিটার। এবার আমরা কোড করব। এর মধ্যে 4টে পুশ বাটন আছে, 4টের মধ্যে এটা ডট, ড্যাশ, স্পেস আর এটা সেন্ড। ডট, এখন আমি নিজের নামটা লিখছি শুভম। প্রথমে এস হচ্ছে, এসের মর্স কোড হচ্ছে ডট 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 ডট। এস অলরেডি চলে এসছে। তারপরে বি ডট ডট ড্যাশ বি, তারপরে এইচ ড্যাশ ডট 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 বি, ঠিক আছে। তারপরে 4টে ডট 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 ডট, এইচ হয়ে গেছে, ডট ড্যাশ এ, আর তারপর দুটো ড্যাশ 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 এম। ইয়েস, ইটস ডান।